वेलकम टू जे एस अकाडेमी। तो चलो आज के तुम्हारे सामने एक दारुण एक सुसंबाद अर्थात समस्त युवक युवती केंद्रीय सरकार पक्ष स्थल बाहिनी पुनर कैक हज़ार नियोग प्रक्रिया शुरू हो ठीक है। अर्थात इंडियन आर्मी प्रचुर ऐले मे नि ठीक कैक मास आगे मैंने कैक मास बला जाए ना ठीक एक मास कि डेढ़ मास आगे एक अग्निवीर रिक्रुटमेंट प्रक्रिया कमप्लीट हलो कमप्लीट होते आबार किन्तु अग्निवीर रिक्रुटमेंट आरम्भ हो गए। तो चलो आज के भिडियोते तुम्हारे सम्पूर्ण प्रोसेस तुम्हारे बोले दीची। देखो और एक कथा बोली तुम्हारे जे देखो माने एर आगे पर्यंत रिक्रुटमेंट सिस्टेम अर्थात रिक्रुटमेंट प्रोसेस अन्यरकम छिलो। तो एबार थेके किन्तु सम्पूर्ण नतून प्रोसेसे रिक्रुटमेंट होच्छे। तो तुम्हारा अवश्य सेगुलो सम्पूर्ण प्रोसेसटा भालोभावे देखबे ठीक है। तार कारण कि देखो एखन एप्लीकेशन करार पर प्रथमे किन्तु अनलाइन परीक्षा से ही अनलाइन परीक्षा जदि सफल हो तबेई किन्तु तुम्हारा नेक्स्ट स्टेप जेते पारबे अर्थात पीईटी फिजिकल एफिसियंसि टेस्ट। तो आगे जेटा हतो कि प्रथमे रान हतो मेजारमेंट हतो तारपरे मेडिकल हतो तारपरे लिखित परीक्षा हतो किन्तु एखन किन्तु सम्पूर्ण चेंज हो गेछे। तो चलो देखे नेवा जाक। देखो आमि प्रथम तोमादेरके एडुकेशनल क्वालिफिकेशन सम्पर्के तोमादेरके विस्तारित बोले दिच्छि। तो तोमरा सम्पूर्ण भिडियोटा देखबे। तो देखो इंडियन आर्मी रिक्रुटमेंट ठीक आछे। तो तोमरा वेबसाइट फलो राखबे अफिसियल वेबसाइट। देखो एटा सम्पूर्ण कर्मसंस्थान पेपारे पब्लिश हो गेछे। तो जे कोनो समय एप्लीकेशनो शुरू हो जाबे। देखो जेनारेल ड्यूटी कोन कोन पदे इंडियन आर्मी रिक्रुटमेंट करे सेटा आमरा सबाई जानी। जेनारेल ड्यूटी अर्थात जिडी क्लार्क स्टोरकीपार टेक्निकल पदे एवं ट्रेड्समैन पदे। एबार देखो कारा कोन पदेर जन्य योग्य सेटा एकबार देखे नाओ। तार कारण देखो एखन किन्तु एडुकेशनल क्वालिफिकेशनो किन्तु अनेक चेंज हो गेछे ठीक आछे। तो देखे ना जेनारेल ड्यूटर क्षेत्र क्योंकि माध्यमिक पास अवश्य होते हैं तरह टोटाल 45% नम्बर थकते हैं टोटाल माध्यमिक जोगुलो विषय आज तरह मोट 45% और प्रत्येक विषय क्योंकि 33% थकते हैं आने क्यों एलिजिबल होना। तो जर कई नॉर्म्स थको तरह क्योंकि एकमात्र अप्लाई करते ठीक है। तरह देखो दो नम्बर हो क्लार्क स्टोरकीपार। देखो क्लार्कर पदर जो क्यों आगे कि छो आगे सम्पूर्ण अनेक मैंने कम नम्बर छो ठीक है किन्तु एखन देखो नम्बर किन्तु बाड़िये दिए। देखो क्लार्क बा स्टोरकीपार एरा कि देखो उच्च माध्यमिक पास आर्ट्स साइंस बा कमार्स जेकोनो डिपार्टमेंटे पढ़ाशुना करते हैं आर्ट्स थाकले हबे जेकोनो कैटागरि साइंस थाकले हबे कमार्स थाकले हबे तादेरके उच्च माध्यमिक पास प्लस टोटाल 60% नम्बर थाकते हबे और प्रत्येक विषय किन्तु 50% नम्बर थाकते हबे। एटा किन्तु एर आगे अनेक कम छिलो। तो एखन कि करे दिएछे देखो टोटाल 60% एबं इच सबजेक्ट 50%। एबार देखो तीन नम्बर टेक्निकल पदे देखो उच्च माध्यमिक पास होते हैं तरह से क्योंकि साइंस जरा साइंस नहीं उच्च माध्यमिक पास करबे तारा किन्तु टेक्निकल पदर जो एलिजिबल। तो देखो साइंस की थकते हैं देखो ऐच्छिक विषय थकते हैं फिजिक्स मैथ केमिस्ट्री इंग्लिश यह समस्त विषयगुलो निये किन्तु साइंस पढ़ते हैं ठीक है। तो एबार देखो चले आसछे कि ट्रेड्समैन पदर जो कि आज देखो ट्रेड्समैन पदे माध्यमिक पास प्रत्येक के माध्यमिक पास होते हैं ट्रेड्समैन एट पास हम क्यों ता आवेदन करते प्रत्येक सबजेक्टे 33% को नम्बर थकते हैं और जरा एट पास तक प्रत्येक सबजेक्टे 33% अर्थात 33% नम्बर थकते हैं तरह क्यों एकमात्र ट्रेड्समैन अप्लाई करते टेक्निकल पदर क्षेत्र में जेटा तुम्हारे कि करते हैं टोटल 50% नम्बर क्यों थकते हैं साइंसे तब क्यों टेक्निकल पदर जो अप्लाई करते। तो देखो तुम्हारे हमें स्टेप बाय स्टेप प्रत्येक देखिए दीची। तो नेक्स्ट देखो हमें कि नहीं आसब एबार देखो हमें रिटेन एग्जाम सम्पर्के तुम्हारे विस्तारित बोले दीची। देखो ये सम्पूर्ण अनलाइन टेस्ट है और ये एप्लीकेशन करार फर्स्ट स्टेप मैं ये स्टेप वन ठीक है। स्टेप वन हो अनलाइन टेस्ट क्वालिफाई कर ले तब क्यों तुम्हारा स्टेप टू पीएमटी और पीईटी चान्स पा। तो देखो परीक्षाटा कीभावे हबे देखो स्टोरकीपार बा क्लार्कर जो परीक्षा है 50 नम्बर 50 एमसीक्यू टाइपर प्रश्न थाकबे टाइम थाकबे किन्तु एक घंटा
কি কি প্রশ্ন কি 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 প্রশ্ন থাকবে দেখে নাও। দেখো জিকে অর্থাৎ জেনারেল নলেজ থাকবে 5টা, জেনারেল সায়েন্স জিএস জেনারেল সায়েন্স থাকবে 5টা, ম্যাথ থাকবে 10টা ম্যাথ, আর এটা হচ্ছে কম্পিউটার সায়েন্স মানে কম্পিউটার সম্পর্কে বেসিক প্রশ্ন কিছু থাকবে সেটা হলো 5টা, আর এটা হচ্ছে জেনারেল ইংলিশ। দেখো ক্লার্ক এবং স্টোর কিপারের ক্ষেত্রে কিন্তু ইংলিশ আছে, 25 নম্বরের ইংলিশ আছে, তো ইংলিশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো অবশ্যই তোমরা কিন্তু ইংরাজিটা বারবার প্র্যাকটিস করো, ঠিক আছে? তার কারণ কি, প্রথমেই যেহেতু অনলাইন পরীক্ষা তো পরীক্ষায় কিন্তু সবাইকে কোয়ালিফাই করতে হবে। তো দেখো এবার তারপরে আমি টেকনিক্যাল পদের জন্য এক্সামটা বলে দিচ্ছি। দেখো প্রত্যেকটা পদের জন্যই কিন্তু 50 নম্বরের পরীক্ষা, টেকনিক্যাল বলো, ট্রেডসম্যান বলো, ক্লার্ক, স্টোর কিপার, জেনারেল ডিউটি সবার ক্ষেত্রে, ঠিক আছে? তো টেকনিক্যাল পদের জন্য একটু টাফ আছে যেহেতু এদের সায়েন্স। দেখো কোশ্চেন হচ্ছে 50টা কোশ্চেন থাকবে, 50 নম্বরের পরীক্ষা, MCQ টাইপ, আর টাইমও থাকবে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা। কী কী প্রশ্ন থাকবে দেখো, জিকে অর্থাৎ জেনারেল নলেজ থাকবে 5টা, ফিজিক্স থাকবে 15টা, 15 নম্বরের ফিজিক্স, ম্যাথ থাকবে 15 নম্বরের, আর কেমিস্ট্রি হবে 10 নম্বরের কেমিস্ট্রি, রিজনিং আছে। দেখো টেকনিক্যাল পদের ক্ষেত্রে কিন্তু রিজনিং আছে 5 নম্বর, ঠিক আছে? এবার দেখো 3 নম্বর হচ্ছে জেনারেল ডিউটি, জেনারেল ডিউটি মানে জিডি বা ট্রেডসম্যান, এদের পরীক্ষাও কিন্তু 50 নম্বর, ঠিক আছে? এদেরও 50 নম্বরের পরীক্ষা, 50টা MCQ টাইপ প্রশ্ন থাকবে, সময় থাকবে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা। আর কী কী প্রশ্ন থাকবে দেখে নাও, জিকে থাকবে 15টা, 15 নম্বরের জিকে, জেনারেল সায়েন্স মানে হচ্ছে বিভিন্ন সায়েন্স টাইপের যেগুলো মানে বেসিক টাইপ, ঠিক আছে? তো সেই সায়েন্স টাইপে থাকবে 15টা, মানে ধরো লাইফ সায়েন্স থেকে সব থেকে বেশি দেবে, হিউম্যান রিলেটিভ থাকবে, এইরকম বিভিন্ন প্রাণী রিলেটিভ থাকবে, ঠিক আছে? 15টা, 15 নম্বরের ম্যাথ থাকবে 15 নম্বর, আর রিজনিংও থাকবে 5 নম্বর রিজনিং থাকবে, ঠিক আছে? তো দেখো ক্লার্ক বা স্টোর কিপারের ক্ষেত্রে কিন্তু কোনো রিজনিং নেই, ওদের ক্ষেত্রে কিন্তু দেখো ইংলিশ আছে, কিন্তু টেকনিক্যাল বা জেনারেল ডিউটি জিডি বা ট্রেডসম্যান এদের ক্ষেত্রে কিন্তু রিজনিং আছে, 5 নম্বরের 5টা রিজনিং থাকবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু পড়াশোনা ভালো করে শুরু করে দাও, যেহেতু রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে তো খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেস চালু হয়ে যাবে। তার কারণ আমরা সবাই দেখলাম যে এর আগের যে অগ্নিবীর রিক্রুটমেন্টটা শুরু হয়েছিল সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তো এটাও ঠিক সেমভাবেই খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো সেই হিসেবে তোমরা অবশ্যই জোরদার তোমরা শুরু করে দাও। তো চলো এরপর আমি কী নিয়ে আসছি, এরপর দেখো অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটা তোমাদেরকে ওটা বলে দেবো, তো ঠিক আছে? এরপর আমি স্টেপ টু অর্থাৎ PMT এবং PET এটা বলে দিচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যদি আমাদের এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ কি, আমরা প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য আমরা ইম্পর্টেন্ট স্টাডি মেটেরিয়ালস প্রোভাইড করছি এবং প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টার ওয়াইজ আমরা ক্লাস করাচ্ছি, ঠিক আছে? তোমরা প্লে লিস্টে গিয়ে তোমরা চেক করে নাও, আমরা অনেক ক্লাস অলরেডি করানো হয়ে গেছে, তো অবশ্যই তোমরা সেগুলো শুরু করে দাও। তো দেখো এবার স্টেপ টু অর্থাৎ স্টেপ ওয়ান অনলাইন এক্সামিনেশন কোয়ালিফাই করার পর স্টেপ টু যেটা হচ্ছে তোমাদের PMT, ঠিক আছে? স্টেপ টু মানে হচ্ছে মেজারমেন্ট টেস্ট, এটা হচ্ছে মেজারমেন্ট টেস্ট। দেখে নাও জেনারেল ডিউটির ক্ষেত্রে হাইট লাগবে 169 সেন্টিমিটার, যে এটা হচ্ছে জেনারেল ডিউটি 169 সেন্টিমিটার, এটা হচ্ছে হাইট। তারপর হচ্ছে চেস্ট 77 থেকে 82, মিনিমাম 77, তারপর যেটাকে এক্সপেনশন করে 5 সেন্টিমিটার 82 সেন্টিমিটার, ঠিক আছে? আর ওয়েট হয়ে যাচ্ছে 50 কেজি, ওয়েট হচ্ছে 50 কেজি, আর যারা তফসিলি উপজাতি আছে তাদের জন্য 48 কেজি, 48 কেজিস। এবার দেখো টেকনিক্যাল পদের জন্য হাইট লাগবে 169 সেন্টিমিটার, 169 সেন্টিমিটার, আর যারা তফসিলি উপজাতি তাদের 162 সেন্টিমিটার, আর চেস্ট সেম 77 থেকে 82, আর ওয়েটও সেম 50 কেজি 48 কেজি মিনিমাম, ঠিক আছে? যারা তফসিলি উপজাতি তাদের জন্য 48 কেজি। এবার দেখো ক্লার্কের ক্ষেত্রে হাইট সবথেকে কম লাগে 162 সেন্টিমিটার অর্থাৎ 162, ঠিক আছে? ক্লার্ক বা স্টোর কিপার ওদের জন্য হাইটটা অনেক কম লাগে 162 সেন্টিমিটার অর্থাৎ 162, চেস্ট সেম 77 থেকে 82, আর ওয়েটও সেম 50 কেজিস। আর ওই দেখো ট্রেডসম্যানের ক্ষেত্রে হাইট একটু বেশি লাগে, ঠিক আছে? ট্রেডসম্যানের হাইট হয়ে যাচ্ছে 169 সেন্টিমিটার, আর যারা তফসিলি উপজাতি তাদের জন্য 162 সেন্টিমিটার, আর চেস্ট হচ্ছে 76 থেকে 81, মানে সেমই ধরো, আর ওয়েটও সেম 50 কেজিস। আর প্রত্যেকটা পদের জন্য বয়স হতে হবে কিন্তু 17 থেকে 23 বছর। দেখো এটা কিন্তু একটা বিশাল একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কারণ কি দেখো
এর আগের যে রিক্রুটমেন্টটা কমপ্লিট হলো সেটাতে কিন্তু বয়স করা হচ্ছিল 17 থেকে 21 বছর, ঠিক আছে, 17 থেকে 21 বছর এটা করা ছিল, কিন্তু এই রিক্রুটমেন্টটাতে কিন্তু 2 বছর প্লাস করেছে। তো এটা একটা আমাদের কাছে একটা বিশাল সুবিধা, মানে বিশাল একটা সুযোগ। তো অবশ্যই এই সুযোগ কিন্তু তোমরা হাতছাড়া করো না। তো অবশ্যই তোমরা যারা রান করছো তারা তো প্র্যাকটিস অলরেডি আছে, তারা জোর কদমে চালু করো। আর যারা এখনও প্র্যাকটিস করছো না, যারা হয়তো রেস্টে আছো, তাদেরকে বারবার বলছি তোমরা কিন্তু প্র্যাকটিসটা বন্ধ করো না। তার কারণ আর্মির পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, পিইটি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতেই হবে, ঠিক আছে। স্টেপ টু পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। তো মেজারমেন্ট টেস্ট কোয়ালিফাই করলে স্টেপ 3 পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ কি সেটা হচ্ছে রান, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ রান করতে হয়। রানটা কত করতে হয় আমরা কিন্তু প্রায় সবাই জানি যে রানটা কত করতে হয়, 1600 মিটার রান করতে হয়, ঠিক আছে। তো 1600 মিটার রান করতে হয় কত সময়ের মধ্যে, দেখো 1600 মিটার রান করতে হয় আমাদেরকে, 1600 মিটার রান করতে হয় কিন্তু জিডি ট্রেডসম্যান। তো ট্রেডসম্যানের ক্ষেত্রে একটু টাফ হয় রানটা, খুবই মানে খুবই টাফ, তার কারণ ট্রেডসম্যানের ক্ষেত্রে কম ছেলে নেয়। কিন্তু বেসিক ব্যাপার হচ্ছে এদের ক্ষেত্রে বলা যায় না যে কোন পদের ক্ষেত্রে কতগুলো ছেলে নেয়। কখনো দেখা যায় জিডিতে প্রচুর ছেলে নিচ্ছে, আবার কখনো দেখা যায় ট্রেডসম্যানে প্রচুর ছেলে নিচ্ছে। তো সেই হিসেবে আমাদেরকে কিন্তু প্রত্যেকটা পদের জন্য আমাদেরকে হার্ড প্র্যাকটিস করতে হবে। তো দেখো 1600 মিটার রান করতে হয় প্রায় 5:30-এর মধ্যে, কিন্তু আমাদেরকে 1600 মিটার রান করতেই হয়, ঠিক আছে। আর ক্লার্কের ক্ষেত্রে কিন্তু একটু টাইম বেশি থাকে, 5:45। ক্লার্কের ক্ষেত্রে 1600 মিটার রান করতে হয় ক্লার্কের ক্ষেত্রে 5:45 মিনিটের মধ্যে, ক্লার্কের ক্ষেত্রে, ক্লার্ক বা টেকনিক্যাল। এবার দেখো 4 বছরের যে কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্টটা কীভাবে থাকবে সেটা আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। দেখো কন্ট্রাক্ট যেটা 4 ইয়ারের প্রথম কন্ট্রাক্ট থাকবে, 4 বছর তোমাদেরকে চুক্তির মাধ্যমে, 4 বছর চুক্তিতে তোমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে। তো প্রথম ছ মাস হচ্ছে ট্রেনিং, প্রথম 6 মাস ট্রেনিং, সেই ট্রেনিংয়ের সময় তোমরা স্টাইপেন্ড পাবে, ঠিক আছে, সেই স্টাইপেন্ড পাবে। ফার্স্ট 6 মাসের পর তোমাদের ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে ফার্স্ট ইয়ার তোমরা স্যালারি পাবে, ফার্স্ট ইয়ার স্যালারি পাবে 30,000 অর্থাৎ 30,000, সেকেন্ড ইয়ার স্যালারি পাবে 33,000 অর্থাৎ 33,000, আর থার্ড ইয়ার স্যালারি হবে 36,500 অর্থাৎ 36,500, আর লাস্ট ইয়ার অর্থাৎ ফোর্থ ইয়ার স্যালারি পাবে 40,000 অর্থাৎ 40,000। এবং প্রত্যেকের জন্য লাইফ ইন্স্যুরেন্স করা থাকবে 48 লাখস মানে 48 লাখ টাকার একটা জীবন বিমা করা থাকবে। দেখো 4 বছর পর কী হবে, 4 বছর পর 25% প্রার্থীকে পুনরায় পরীক্ষা দিয়ে 15 বছরের জন্য কেন্দ্রীয় সরকার স্থায়ী পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। 4 বছর পর টোটাল যতগুলো ছেলে মেয়ের রিক্রুটমেন্ট হবে, তো সেই মোট ছেলেমেয়ের মধ্যে মাত্র 25% প্রার্থীকে পুনরায় পরীক্ষা দিতে হবে, পুনরায় পরীক্ষা দিয়ে তাদেরকে 15 বছরের জন্য 15 ইয়ার্স অর্থাৎ 15 বছরের জন্য স্থায়ী পদে নিয়োগ করা হবে। তো অবশ্যই তোমরা এটা সম্পূর্ণ বুঝতেই পারছো যে যাদের কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে, যাদের কোয়ালিটি ট্রেনিংয়ের পর কাজ করতে করতে যাদের কোয়ালিটি ভালো হবে তারাই কিন্তু একমাত্র এই 25%-এর মধ্যে থাকতে পারবে। তো অবশ্যই তোমরা এখন থেকে কিন্তু সমস্ত কিছুর দিক দিয়ে হার্ড প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এই ছিল তোমাদের আর ইন্ডিয়ান আর্মি রিক্রুটমেন্টের সম্পূর্ণ খবর। তো অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইট যেটা joinindianarmy.nic.in ওখানে চোখ রাখো এবং বারবার সেখানে তোমরা ফলো করো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ডিটেলস ওই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, আর ডেসক্রিপশন বক্সে আমি সম্পূর্ণ PDF দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো চলো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ আমরা নতুন নতুন আপডেট দিচ্ছি এবং আমরা প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করাচ্ছি। তো অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো এবং প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা ক্লাস তোমরা দেখে নাও।